হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে আমার এই ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো তোমরা নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে নিয়েছো। হ্যাঁ বন্ধুরা, আমি এখন কথা বলবো ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের সবথেকে গুরুত্বপূর্ণ একটি পরীক্ষার রেজাল্টের আপডেট নিয়ে, অর্থাৎ ক্লার্কশিপের একটি গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব আজকের ভিডিওতে, যেখানে তোমাদের টাইপিং টেস্ট পোস্টপোন করা হবে নাকি, এবং টাইপিং টেস্ট পোস্টপোন করা হলে তোমাদের কবে নাগাদ নেওয়া হতে পারে, সেই সাথে তোমাদের সেকেন্ড লিস্ট কি বেরোবে এই ক্লার্কশিপের জন্য। তো এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো চলো বন্ধুরা, তাড়াতাড়ি গিয়ে দেখে নিই আজকের ক্লার্কশিপের রিগার্ডিং কোন আপডেটটি উঠে এসেছে। তার পূর্বে তোমাদের কাছে আরেকটি রিকোয়েস্ট, তোমরা যদি আমার এই ইউটিউব চ্যানেলটিকে প্রথমবার ভিজিট করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশন অপশনটি অবশ্যই অন করে রাখবে। তাহলে যে কোনো ধরনের খুঁটিনাটি তথ্য ও চাকরি সংক্রান্ত আপডেট সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল থেকেই। তো চলো বন্ধুরা, অন স্ক্রিনে গিয়ে দেখে নিই আজকের এই লেটেস্ট আপডেটটি। তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের যে ক্লার্কশিপ এক্সামটি হয়েছিল, তোমরা যারা ক্লার্কশিপের এক্সামটি দিয়েছিলে এবং কোয়ালিফাই করে ডিভি এবং টাইপিং টেস্টের জন্য অলরেডি সিলেক্টেড রয়েছে, তাদের জন্য আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ। তো দেখো বন্ধুরা, তোমরা যারা সিলেক্টেড প্রার্থী ইতিমধ্যেই কিন্তু তোমরা তোমাদের যে ডিভি সেটা কিন্তু আপলোড করে ফেলেছো, আর যারা আপলোড করোনি তাড়াতাড়ি গিয়ে অবশ্যই আপলোড করে নেবে, কেননা 5ই জানুয়ারি কিন্তু লাস্ট ডেট। তো বন্ধুরা, এবার প্রশ্ন হচ্ছে যে আমাদের রাজ্যে লকডাউন শুরু হয়েছে ইতিমধ্যে, 50% কর্মী নিয়ে কিন্তু অফিস পরিচালনা করবে স্টেট গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী। তাহলে কি টাইপিং টেস্ট পোস্টপোন করা হবে? তো দেখো বন্ধুরা, এখন যে সিচুয়েশনটা রয়েছে সেই সিচুয়েশন অনুযায়ী যদি চলতে থাকে তাহলে তোমাদের টাইপিং টেস্টটা পোস্টপোন করা হবে না। যেহেতু অনেকেই কিন্তু প্রশ্ন করছে যে ওমিক্রনের আর করোনার জেরে যেহেতু লকডাউনটা বাড়তে চলেছে, সেহেতু কিন্তু আমাদের টাইপিং টেস্টটা পিছিয়ে যাবে। এমনিতেই আমরা প্রায় 2.5 থেকে 3 বছর ওয়েট করে রয়েছি, তার মধ্যে যদি আবার পিছিয়ে যায় তাহলে আমাদের কি হবে? তো দেখো বন্ধুরা, এমন দুশ্চিন্তা করার কোনো কিছুই নেই, কেন তোমাদের টাইপিং টেস্ট পোস্টপোন হচ্ছে না। যদি টাইপিং টেস্টটা পোস্টপোন করা হতো, পিএসসি অলরেডি নোটিশের মাধ্যমে তোমাদের জানিয়ে দিত। সুতরাং এখানে কিন্তু বিভ্রান্ত হওয়ার কোনো চেষ্টাই নেই তোমাদের। সুতরাং তোমরা কেউ বিভ্রান্ত হবে না, তোমাদের টাইপিং টেস্টটা ঠিক সময় মতো নেওয়া হবে। আমি তোমাদের বলেছিলাম যে ডকুমেন্ট ভেরিফিকেশনের মাথায় 40 থেকে 35 দিন, অর্থাৎ প্রায় 1.5 মাসের মধ্যে তোমাদের টাইপিং টেস্টটা নেওয়া হবে। তো দেখো বন্ধুরা, কালকে তোমাদের টাইপিং টেস্টের জন্য যে সিলেক্টেড প্রার্থী রয়েছে, তোমরা ডিভি আপলোড করেছো ইতিমধ্যে, তো এখানে তোমাদের একটা ফ্রেশ লিস্ট বেরোবে। যারা ডিভি আপলোড করেছে তাদের জন্য একটা লিস্ট বেরোবে। তারা যদি রিজেক্টেড না হয়, সকলে তো এখানে কোয়ালিফাই করবে না ডিভির জন্য, তো কিছু ক্যান্ডিডেট বাদ যাবে এবং যারা সিলেক্টেড হবে তারাকে টাইপিং টেস্টের জন্য ডাকা হবে। সুতরাং একটা ফ্রেশ লিস্ট বের হবে, তারপর তোমাদের টাইপিং টেস্টটা নেওয়া হবে। তো পিএসসি অবশ্যই তোমাদের নোটিশের মাধ্যমে জানিয়ে দেবে যদি পোস্টপোন করা হয়। তো এখন পর্যন্ত আমরা যেটুকু আপডেট পেয়েছি, তোমাদের কিন্তু এই টাইপিং টেস্টটা পোস্টপোন হচ্ছে না। এখনকার যে পরিস্থিতি সেই অনুযায়ী যদি চলতে থাকে তাহলে অবশ্যই তোমাদের ঠিক সময় মতো কিন্তু টাইপিং টেস্টটা নিয়ে নেওয়া হবে। তো আশা করা যাচ্ছে তোমাদের লাস্ট উইক অফ জানুয়ারি তোমাদের কিন্তু টাইপিং টেস্ট সংক্রান্ত নোটিশ প্রকাশ হবে, এবং তোমাদের লাস্ট উইক অফ জানুয়ারি কিংবা ফার্স্ট উইক অফ ফেব্রুয়ারি কিন্তু টাইপিং টেস্টটা হয়ে যাবে। এবং তোমরা অনেকে জানতে চেয়েছো সেকেন্ড লিস্ট বেরোবে কিনা। তো দেখো বন্ধুরা, সেকেন্ড লিস্ট বেরোবে কিনা সেটা কিন্তু নির্ভর করে টাইপিং টেস্টের পরবর্তী সময়ে। সুতরাং টাইপিং টেস্ট হওয়ার পরে কিন্তু জানা যাবে।